ओना ये राज परिवारेर में ये देशे राजकुमारी ये प्रासादे तार अधिकार तो सबार चेये बेशी और ताई जोन्नो से एतो साहस पाच्छे एतो बड़ो बड़ो कथा बोलार और ततदिन पाबे जतदिन ना से सिंहल छेड़े विवाह करे बाहिरे ना चले जाए ताछाड़ा खना सिंहलेर भाग्यलक्ष्मी से क्षेत्र तार क्षमता अपरिसीम भाग्यलक्ष्मी ना भाग्यलक्ष्मी एमन मजो देखाबो दीदी देखे सिंहलेर भाग्यलक्ष्मी कि करे आमार पथेर काटा हये दाड़ाय दीदी खनार सबचेये बड़ दुर्बलता कि खनार दुर्बलता माने माने एमन कोनो भूल जानी आमी प्रश्न तुलते पारी सबार काछे खना के दोषी सब्यस्त करते पारी भूल ना ना भेरी खना खूब भालो मेये से तार पिता माता आत्मीय परिजन सबाइके खूब साहाज्य करे से सिंहलेर कथा भावे अति सम्प्रति से विद्या शिक्षार अधिकार अर्जन करेछे एछाड़ाओ से अस्त्र शिक्षा करेछे ब्यास एइतो आमि तार शिक्षा निये प्रश्न तुलते पारि सबाइके बोझाबो जे एकजन नारी शिक्षा नेवाटा ना भेरी ना विशाल सभा डेके पंडितदेर सामने रेखे खना के विद्या शिक्षार अधिकार अर्जन करानो हुए छे एक्षेत्रे तुम्हें किछुई करते पारबे ना शुधु शुधु तुम्हार शक्ति क्षय होबे ताहले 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 की बोलो दीदी एकटा उपाय आछे खना और मिहिरेर बंधुत्व अभेरी आमादेर समाजे नारी पुरुषेर बंधुत्व के सहज भावे मेने नेवा हय ना एक्षेत्रे केउ किछु बोलते पारछे ना कारण खना राजकुमारी किन्तु आमी तो प्रश्न तुलते ही पारी दीदी से तो तुमी अवश्य ही पारो आर आमी तुलबो खनार ए दुर्बलता के आमी ठीक काजे लागाबो सिंहलेर भाग्य लक्ष्मी ताई ना तुमी शुधु एबार देखो दीदी এই ভাগ্যলক্ষ্মীর ভাগ্য নিয়ে আমি কি খেলা করি খনা তুমি এখনো গণনা করছো না একবার মিলিয়ে দেখছিলাম সব ঠিক আছে কিনা আচ্ছা খনা তুমি তুমি মিহিরের সাথে গণনা না করে একা গণনা করছো কেন মিহিরের সাথে গণনা কেন আমি মিহিরের সাথে গণনা করব কেন মহারাজ তো সেরকমই বলে গেছেন তিনি তোমাদের দুজনকে একসাথে গণনা করার অনুরোধ করেছেন बाबा मिहिर के अनुरोध करेछे कोई मिहिर तो आमाय किच्छु बोलेनी बोलेनी ना आमाय किच्छु बोलेनी ओ किन्तु तुमी कोत्थेके जानले के बोललो तोमाय तोमार जयम बोलेछे जयम की बोलेछे तोमाय ओई जे बोललाम महाराज नाकि राजधानीर बाइरे जावार आगे मिहिर के व्यक्तिगतभावे अनुरोध करे गियेछिले जाते तुम्हरा दुजने एकसाथे गणना करे देखो जे सिंहलेर उपरे कि विपद घनिये आसछे
आश्चर्य आश्चर्य तो बटे महाराज अनुरोध करलें अथच मिहिर खना के किछुई जानालो ना केन तबे कि से एकाई गणना करे पुरो कृतित्वटाई निजे निते चाय जदि ताई हय तबे तो बोलबो मिहिर खनार प्रति ईर्ष्या परायण हये पड़छे किन्तु एतो भालो बंधुदेर मध्ये केन एरकम ईर्ष्या काज करछे नाकि ओदेर झगड़ा हयेछे ताई हयतो राग करे मिहिर किछु बलेनि प्रणाम राजकुमारी राजपुरोहित मशाइर पुत्र मिहिर आपनाके नीते एसेछेन खना तोमाके एकटा कथा बोलबो सत्यि उत्तर देबे तोमार साथे कि मिहिरेर कोनो कारणे मनोमालिन्य होयेछे कोई ना तो आमार सन्देहई ठीक मने होच्छे ईर्ष्याय कि एर आसल कारण चलो खना मिहिर तोमार जन्य अपेक्षा करछे आश्रमे जेते देरी हये जाबे আর আমার মনের মধ্যেও একটা প্রশ্ন মিহিরের জন্য অপেক্ষা করছে কেন সে বাবার অনুরোধে কথাটা আমায় জানাইনি কেন খনা চলো দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ চলো গণনার কাজে একবার কি খনার সাহায্য নেব না না দরকার নেই যা করার আমি একাই করব কাল বুঝতে পারিনি বলে আজকেও বুঝতে পারবো না এমন তো কোনো ব্যাপার নেই ও আমি ঠিক নিজেই সামলে নেব মিহির তুমি তো আমার খনা তোমাদের আশ্রমে এখন কি শেখাচ্ছে কেন বলো তো না মানে আচ্ছা আমি কি জানতে পারি না মিহির তোমার অধ্যয়ন কেমন চলছে ভালো আর খনা কেমন অধ্যয়ন করছে ভালোই তুমি ওকে সাহায্য করছো তো করছি তুমি ওকে এইভাবে সাহায্য করো ও তো ওখানে নতুন তোমার সাহায্যের ওর বিশেষ প্রয়োজন ও এখন নিজেই সবকিছু করতে পারে ঋদ্ধিমণ আমাকে আর আগের মতন ওর জন্য কিছু করতে হয় না ঠিকই বুঝেছি মিহির খনার প্রতি ঈর্ষান্বিত খনা যে একাই সব কিছু করছে তার জন্য প্রশংসা পাচ্ছে এটা মিহির সহ্য করতে পারছে না আরে এ তো দেখছি সেই ছেলেটি যে আমাদের যশোধরাকে বাঁচিয়েছিল তুমি একদম ঠিক চিনেছো বোন বাবা কি সাহস তোমার আর কি সুন্দর সাঁতার কাটো তুমি আমি তো অবাক হয়ে দেখছিলাম ইস আমি শুধু দেখতে পেলাম না কি যে কপাল না তোমার দিদি তুমি যদি দেখতে তুমিও অবাক হয়ে যেতে এটুকু ছেলে
তোর এত সাহস? আচ্ছা ওর পরিচয়টা না পাওয়া পর্যন্ত কিন্তু আমি মনে শান্তি পাচ্ছি না। ও আমাদের রাজপুরোহিত মশাইয়ের পুত্র মিহির। তাই নাকি? বাহ, ভারী মিষ্টি নাম তো। তো এত বড় একজন ধার্মিক বাবার এত দুঃসাহসী ছেলে, এরকমটা যে হয় তো আমার জানাই ছিল না। তা ও এই সময় প্রাসাদে কি করছে খনা? ও আমাকে আশ্রমে নিয়ে যেতে এসেছে। ও তোমাকে আশ্রমে নিয়ে যাবে? হ্যাঁ, ওই তো আমাকে রোজ নিয়ে যায়। কি ব্যাপার দিদি, প্রাসাদে এতজন থাকতে হঠাৎ করে মিহিরকে এত বড় দায়িত্ব দেওয়া হলো? ও আমার ভালো বন্ধু, তাই। ভালো বন্ধু? হ্যাঁ, চমৎকার। কি ব্যাপার, চোখের ইশারায় দুজনের এত কি কথা হচ্ছে? না, ব্যাপারটা ঠিক ভালো লাগছে না। আচ্ছা দিদি, ভালো বন্ধু হোক আর যাই হোক, একজন রাজকুমারীর কি একটি ছেলের সাথে এইভাবে ঘুরে বেড়ানোটা উচিত? না, এটা কিন্তু আমি মোটেও ভালো চোখে দেখছি না। এতে এতে খোনার বা আমাদের পরিবারের বদনামই হবে। কিসের বদনাম? আমি তো যাত্রার সঙ্গে ঘুরে বেড়াচ্ছি না। কোনো রাজকুমারের সাথেও তো ঘুরে বেড়াচ্ছ না। মিহির রাজপুত্র না হোক, সে আমাদের রাজপুরোহিত মশাইয়ের সন্তান, এটা বোধহয় আমাদের ভুলে যাওয়া উচিত নয়। উচিত অনুচিত তোমার কাছ থেকে শিখতে হবে নাকি? শিখলে বোধহয় ভালোই হতো। খোনা, আমি তোমার গুরুজন, এ কথা কি তুমি ভুলে গেছো? নাকি আশ্রমে গিয়ে আজকাল এসবই শিখছো? ও, তোমাদের আচার্যদেব বুঝি আজকাল বিদ্যার্থীদের এসবই শেখাচ্ছেন? পূর্ণিমা, এসব আপনি কি বলছেন? আচার্যদেব খনার ধর্মপিতা, আমার ধর্মগুরু, তিনি অত্যন্ত সৎ ব্যক্তি, আপনি কি করে ওনার সম্বন্ধে এ সমস্ত কথা বলছেন? উঁচু গলায় একদম কথা বলবে না আমার সাথে মিহির। আমায় ক্ষমা করবেন, কিন্তু আপনি যা বলেছেন তা অত্যন্ত অন্যায়। ও, আর তোমরা যেটা করছো সেটা বুঝি অন্যায় নয়? কি করছি আমরা দিদি? ও কি রোজই এখানে খনাকে নিতে আসে? হ্যাঁ, প্রায় প্রতিদিনই নিয়ম করে। ছি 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 ছি, খনার নয় এখানে বুদ্ধি পাকেনি, কিন্তু তোমরা, তোমাদেরও কি মতিপ্রাম হয়েছে দিদি? তোমরা থাকতে এত দিন ধরে কি করে এসব চলছিল? তোমার বিবাহ হয়ে গেছে? না তো। বাহ, ভারী বিয়াক কেলে ছেলে তো তুমি। তুমি জানো না একজন ব্রাহ্মণ সন্তানের এই বয়সে বিবাহ হয়ে যাওয়া উচিত? জানি, কিন্তু বোঝো দিদি, তাহলেই বোঝো আমাদের খোনা কার সাথে মিশছে, কে তাকে আশ্রমে নিয়ে যাওয়ার দায়িত্ব নিয়েছে। নিজের কোনো নীতিবোধ নেই সে কিনা আমাদের খোনার দায়িত্ব নেবে? তুমি মিহিরকে ভুল বুঝছো বোন, ও যথেষ্ট দায়িত্বশীল, আর খোনার বিশেষ নিরাপত্তার জন্য ওকে তো অস্ত্র শিক্ষা দেওয়া হয়েছে। হ্যাঁ, অস্ত্র শিক্ষা? একজন ব্রাহ্মণের ছেলেকে অস্ত্র শিক্ষা দেওয়া হয়েছে? কি হাল দিদি আমাদের সিংহলের? ছি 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 ছি, আমি তো ভাবতেও পাচ্ছি না দেশের যদি এই অবস্থা হয় তাহলে সেই দেশের রাজকুমারীর ভবিষ্যৎ তো অন্ধকার। বোন,
সবাই যখন মেনে নিয়েছে তুমিও মেনে নাও। না, আমি মানবো না। যে যা খুশি করবে আর আমি মেনে নেব। কি ব্যাপার বলো তো তোমার? হুম, মতলবটা কি? খোনার জন্য এত কেন করছো তুমি? খোনা আমার ভালো বন্ধু বলে। বন্ধু? হ্যাঁ, বন্ধু বলে? নাকি উপদেশের কোনো পুত্র সন্তান নেই আর তুমি খোনাকে ধরে তার সর্বস্ব বাগিয়ে নিতে চাইছো? কন্নিমা, আপনি এসব কি বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? মাথা আমার খারাপ হয়নি, তোমাদের খারাপ হয়েছে। যা খুশি তাই করছো। যদি তাই হয় তাহলে বাবা মা আমাকে নিশ্চয়ই কিছু একটা বলতো। এখনো বলেননি, কিন্তু পরে বলবেন। কি বলবে তারা? কি বলার থাকতে পারে তাদের? খনা, আশ্রমে যেতে দেরি হয়ে যাচ্ছে, আচার্য দেব অসন্তুষ্ট হবে। চলো মিহির। মিহির, তোমার বাবাকে একবার আমার সঙ্গে দেখা করতে বলবে। কেন এই ছোট ছোট ছেলে মেয়েগুলোর মনে বিষ ভরে দিচ্ছেন? বিষ ভরে দিচ্ছি? এসব তুমি কি বলছো সমৃদ্ধি? আমি তো শুধু খোনাকে সংশোধন করার চেষ্টা করছিলাম। এইটুকু দায়িত্ব যদি পালন না করি তাহলে আমি আর খোনাকে এত কেন ভালোবাসলাম বলো তো? আপনি খোনাকে কতটা ভালোবাসেন সেটা বুঝতে আমার আর বাকি নেই কন্নিমা। আর এটাও বেশ বুঝতে পারছি, আপনি খোনাকে কিছুতেই শান্তিতে থাকতে দেবেন না, কিছুতেই না।